হ্যালো গাইস, আজকে আমরা ডাল ভাত বেগুন ভর্তা পাকোড়া আর এটা আমি কি জানি না, এটা নিরামিষ একটা সবজি। তো চলো গাইস স্টার্ট। কারা একে শেষ করতে পারে দেখবো। আমি জিতেছি গাইস। বেগুন ভর্তা রয়েছে, তোমার পকোড়া রয়েছে, তোমার আমি এতটা খেয়েছি যে তোমার গাইস আমি জিতেছি। আমার বাটি খালি। হ্যাঁ আমি জিতেছি গাইস। কোথায় থেকে জিতলে? ওই দেখ, এটা আমি জিতে হয়। ভাতটা শেষ করা জরুরি। আজকে ভাতটা জরুরি শেষ করা। তোমার তো এটাও শেষ হয়নি, তাহলে যেটা নিয়ে নেবে এটা শেষ করতে হবে। আমার সময় এই তোমার এটা রয়েছে, সেটা রয়েছে, এখন তোমার সময় ভাতটা জরুরি। তুমি পানিশমেন্ট, তোমার মরিচটা খেয়ে নাও। পানিশমেন্ট হলেই ঝগড়া ঝগড়া। আমি জিতেছি গাইস, আমি আগে শেষ করেছি। আমিও জিতেছি গাছ, কত রয়ে গেছে। খাও তোমার পানিশমেন্ট। ঠিক আছে, আপনারা বলে দেবেন আমি জিতেছি না হেরেছি।